বেহুলা দেখো এই বাঁশারি খেলায় তুমি হেরে গেছো। সত্যি প্রভু। বেহুলা যেহেতু তুমি বাঁশারি খেলায় হেরে গেছো তবে হাসি মুখে আমায় তুমি প্রেমালিঙ্গন দাও। তার আগে আমি তোমায় একটি কথা বলতে চাই। বলো না, এমন কি কথা বলতে চাও তুমি আমার? ওগো প্রভু, প্রেমে জানে না যেই যা কেন দিলে অসময়ে প্রেম করিলে প্রভু হয় যে জ্বালাতন আমায় কেন দিলে। বেহুলা যত্ন হইলে ডালে ফুলে মরে হয় রে। বেহুলা ছোট তেরো পিলে বৃক্ষ বড় যত্ন করে যত্ন তেরো যত্ন হইলে ডালে ছোট তেরো পিলে বৃক্ষ বড়ই যত্ন করে আর যত্নতে অযত্ন হইলে ডালে ফুলে মরে প্রভু। বেহুলা হঠাৎ তুমি কথার মাঝে এমন কথা কেন বললে? বেহুলা বৃক্ষের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ প্রভু? বৃক্ষের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে আমার প্রেময়ালিঙ্গন হয়। বৃক্ষের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? বেহুলা বৃক্ষের তুলনা বেহুলা তুমি আমায় দিচ্ছ কি কারণ? আজ হাসি মুখে দাও না বেহুলা আমায় তুমি প্রেমালিঙ্গন। আমি কি বললাম তুমি কি তা বুঝতে পারলে না? ওগো প্রভু, কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কোষা হায় রে। কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কোষা হায় রে। বেহুলা পাকায়া ডালিম খেলে মুখে লাগে মিঠা হয় রে। কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কষা পাকায়া না ডালিম খেলে মুখে লাগে মিঠা। কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কষা আর পাকায় না ডালিম খেলে মুখে লাগে মিঠা প্রভু। দেখো বেহুলা তুমি বলেছিলে যদি আমি বাসার খেলা হেরে যাই তবে আমি তোমার অষ্ট অলঙ্কার দেবো, আর যদি তুমি হেরে যাও তবে হাসি মুখে আমায় প্রেমালিঙ্গন দেবে। তবে এমন কথা কেন বলছো বেহুলা? বেহুলা ডালিমের তুলনা বেহুলা তুমি আমায় দিচ্ছ কি গেল? আজ হাসি মুখে দাও না বেহুলা আমায় তুমি প্রেমালিঙ্গন। প্রভু তুমি আমার কথা আবারও বুঝতে পারলে না? দেখো বেহুলা তোমার কোনো কথা আমি কোনো কিছু বুঝতে পারছি না, তুমি আমায় পরিষ্কার ভাবে খুলে বলো। বেশ প্রভু, তবে শোনো। ওই না গরম গরম দুধ খেলে প্রভু জিহ্বা যাবে ছাল হয় রে। গরম গরম দুধ খেলে প্রভু জিহ্বা যাবে ছাল হয় রে।
যাবে ছাল আর জুড়ায় না দুধ খেলে লোকে বলবে ভালো প্রভু। বেহুলা দুধের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ হয়? দুধের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ হয়? আজ বিবাহ করেছি তোমায় কিসের কারণ হয়? প্রভু হ্যাঁ বেহুলা দুধের তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? বিবাহ করেছি তোমায় কিসের কারণ? দুধেরই তুলনা বেহুলা তুমি আমায় দিচ্ছ কি কারণ? আজ বিবাহ করেছি তোমায় আমি কিসের কারণ বেহুলা? প্রভু তুমি জানো প্রভু, আমার বাবা আমার মা যখন আমার বিয়ে দেয় তখন বলেছিল, ওরে মা বিপুলা, আমি যার সঙ্গে তোর বিয়ে দিচ্ছি সে উচ্চ শিক্ষায় শিক্ষিত পণ্ডিত তো বটে, কিন্তু আজ আমি যা দেখছি তুমি এত নোংরা, বেহুলা এত নীচ, বেহুলা এত ছোট। বেহুলা প্রভু বাপ মায় দিল বিবাহ পণ্ডিত দেখিয়া হাইবে, বাপ মায় বিবাহ পণ্ডিত দেখিয়া হাইবে, আজ তোমাকে না দেখি প্রভু অতিবারই চাষা হাইবে। বেহুলা বাপ মায় দিল বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ তোমাকে না দেখি প্রভু অতিবারই চাষা। বেহুলা বাপু মায়া দিল বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ তোমাকে না দেখি প্রভু অতিবারই চাষা। ছি বেহুলা ছি, তুমি আজ আমাকে এতটা নিচ আচরণ ছেড়ে ভাবতে পারলে বেহুলা? বেহুলা আরে প্রেমতে পাগল বেহুলা হাই গো সর্বজ, আজ চাষা বলে গেলে তুমি আমায় দিচ্ছ কি কারণে বেহুলা? আজ একজন নারী হয়ে পুরুষের কথা করেছিল আমাদের পুরুষ হয়ে বেহুলা থাক তুমি তোমার সারা জীবন বেরিয়ে যাও, বেরিয়ে যাও, নিশ্চিত এলো হবো শুটিকে তোমার আমি মুখ দর্শন করতে চাই না। আমার ক্ষমা করে দাও, বেরিয়ে যাও, না বেরিয়ে যাও বেহুলা, বেরিয়ে যাও, তুমি নিশ্চিত এলো হবো শুটিকে। আর বইল না প্রাণনাথ হে, ও হে প্রাণনাথ হস্তে ধরি তোমার, আজিকার রাত্রি প্রভু গো ক্ষমা করো আমার প্রাণ স্বামী গো। আমার ক্ষমা করে দাও প্রভু, আমার ক্ষমা করে দাও। বাছাড়ো বেহুলা, না প্রভু, বেহুলা বাছাড়ো, বেহুলা বাছাড়ো। তুমি হইলে গজ পুরুষ প্রভু, আমি শিশুমতি হয়। তুমি হইলে গজ পুরুষ প্রভু, আমি শিশুমতি হয়। আজ তোমার চরণের ভারা সহিতে না পারি হয়। তুমি গজ পুরুষ প্রভু, আমি শিশুমতি, আজ তোমার চরণের ভারা সহিতে না পারে। তুমি হইলে গজ পুরুষ প্রভু, আমি শিশুমতি, তোমার চরণের ভারা সহিতে না পারি প্রভু। ওগো প্রভু হই নাই আজি কারো রাত্রি প্রভু গো, যজ্ঞ ভালে ভাল হয়।
আজি কারো রাত্রি প্রভু গো যজ্ঞ ভালে ভাল কাল রাত্রিতে দেব তোমায় করত সিঙ্গার আজি কারো রাত্রি প্রভু যজ্ঞ ভালে ভাল আর কাল রাত্রিতে দেবো তো ভাই শোনো তো সিঙ্গার প্রভু তুমি আজকে আমায় ক্ষমা করে দাও প্রভু আমায় ক্ষমা করে দাও বেহুলা এই কথা তুমি আমায় পূর্বে বুঝিয়ে বলতে পারতে, তবে হয়তো আজ এমন কিছুই ঘটতো না। বেশ, ওঠো বেহুলা। বেহুলা ছোট থেকে বড় হয়েছে কেউ করো তো আমায় কটু ভাষায় গালি দেয়নি, কিন্তু আজ প্রথমবার তুমি আমায় কটু ভাষায় গালি দিয়েছি, তাই তো ক্রোধের বর্ষে আমি এমন কথা বলে ফেলেছি। তাই বলে ভেবো না আমি তোমায় ছেড়ে চলে যাব। বেহুলা, সাত পাখির বন্ধনে আমি তোমার সাথে সিঁদুর পরিয়েছি, আমি কি কোনোদিনও তোমায় ছেড়ে যেতে পারি? ভেবো না বেহুলা, আমি কোনোদিনও তোমায় ছেড়ে যাব না। বেহুলা, সবকিছু ভুলে যাও। লোকে বলে আজকে রাতটুকু নাকি মানুষের জীবনে স্মরণীয় রাত, তাই আজকের এই দিনটুকু, আজকের এই সময়টুকু সারাটি জীবনের জন্য নিজের মনের খাতায় লিখে রাখো। এসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান আর হাসাহাসি। রঙের বর্ষায় নেমেছে
ফুলে দুটি হাত তুলে আমাকে আরো কাছে রাখো আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো আমায় পড়বে মনে কাছে দূর যেখানে থাকো বেহুলা বলো প্রভু। দেখো না আজ তোমার সাথে কথা বলতে বলতে আমার যে বড়ই খেতে পেয়েছে তাই তুমি যাও না আমার জন্য কিছু অন্ন ব্যঞ্জন করে নিয়ে এসো বেশ, আমি তোমার জন্য এক্ষুনি কিছু অন্ন ব্যঞ্জন করে নিয়ে আসছি। বেশ ততক্ষণ তোমার জন্য আমি এই স্থানে বসে অপেক্ষা করছি বেশ। লক্ষ্মীন্দর লক্ষ্মীন্দর কে আজ তুচ্ছ কণ্ঠস্বরে আমায় বারবার লক্ষ্মীন্দর লক্ষ্মীন্দর বলে ডাকছে কে তুমি আমার সম্মুখে এসে আবির্ভূত হও সত্যের নিজ পরিচয় আমার সম্মুখে দাও এসেই পড়েছি লক্ষ্মীন্দর। শিবর নন্দিনী আস্তিক জননী নাম্মনি দেবী পদ্মাবতী। পদ্মাবতী তবে আজ কিবা করে প্রবেশ করছি তুমি আমার এই লৌহবাসরে ঘরে লক্ষ্মীন্দর আমি বলে শুনো লক্ষ্মীন্দর আমারই বাচন করহ পূজা আমি করিব ভজন। হে আমার হস্ত পুষ্পাঞ্জলি নেওয়ার কারণে ছুটে এসেছো তুমি আজ এই লৌহবাসরে ঘরে লক্ষ্মীন্দর শুনে রাখতে চন্দ্রমণিকারী আমার বিনা চাঁদ সদাগর কোনোদিনও কোনো পরিস্থিতিতে তোর মনে পুষ্পাঞ্জলি দেয়নি তার সপ্তপুত্র লক্ষ্মীন্দর জীবনে কোনোদিনও কোনো পরিস্থিতিতে আমিও তোর মনে পুষ্পাঞ্জলি দেব না লক্ষ্মীন্দর তুই কি সেই কথা ভুলে গেছিস? এক এক মাঝে তো ছয় দাদা ওই সুমাইনা বাগানে আর না যদি তোর বিনা সাধ্য চতুরিকা ধর সেই কাঙ্কুরার জালে সেই দাদাকে ভুলে গেছিস? বেশ তবে যেই মতো মারিয়েছে আমার ছয় ভাইয়েরে আজ মারিতে পারো যদি মরে তবে পূজা হবে তোমার এই চম্পক নগরে নয়তো তোমার পূজা করে গেলাম আমি শত শত প্রতাপ লক্ষ্মীন্দর আজ তুই তোর পিতার মতো আমাকে অহংকার দেখে চলে গেলি লক্ষ্মীন্দর। ইয়া মন দুঃখে কান্দি আমি নিদু আর বনে আর যতই সর্প পুষিলাম আমি হাইবার সর্প নানান জাতি কেহ না রাখিতে পারে আমার মনে রক্ষী আতিরে আর কোথায় আছো হুয়রে সর্প কাছায় এসে করো দেখা তোমায় না ডাকি আমি নিদানে পড়িয়া রে কোথায় গুই সর্প গুই সর্প প্রণাম মা, কেউ ডেকেছো মা? গুই সর্প সুতার সুতার পথ দিয়ে প্রবেশ করে লোককে দংশন করো। মা গো, আমার দেহটা তো জীবন তেমন, আমার লেজটাই ঢুকবে না। গুই সর্প তাকে গুই সর্প তোকে দিলাম
বর তোর জন্য নিয়ে নরলোকে বাজা খরগার কুঞ্জর যা যে পথে চলে সেই পথে চলে যা। রক্ষা করো মা গো, রক্ষা করো। আর কোথায় আছো ধরারে সর্প বাচ্চা এসে করো দেখা। তোমায় না ডাকি আমি বিপদে পড়িয়া রে। কোথায় ধরা সর্প, ধরা সর্প। প্রণাম ওই মা, তুমি আমায় কেউ ডেকেছো মা? ধরা সর্প সুতা সুতার পা দিয়ে প্রবেশ করে লক্ষ্মীকে দংশন করো। মা গো, আমার মুখে যে বিষ নেই মা গো। ও তোমার মুখে বিষ নেই? না মা। বেশ, আমি তোমায় 3 তলা বিষ দিলাম। হবে না মা, 5 তলা বিষ দিলাম। হবে না। 5 তলাও হবে না। বেশ, তবে 7 তলা বিষ দিলাম। হবে গো মা। যার দিনে ঢর সময় তোকে দিলাম বর, 7 তলায় বিষ নেই, তুই চম্পলানগর। বেশ মা। না, ধরার সময় যদি লক্ষ্মীকে দংশন করতে যায় তাহলে সবাই জেগে যেতে পারে। তাই তুমি নিদ্রা দেবী আর সঙ্গে পবনদেবকে নিয়ে চলে যাব চম্পক নগরে।